চিকেন দিয়ে বিভিন্ন রকম পোলাওয়ের রেসিপি আপনারা নিশ্চয়ই ট্রাই করে থাকবেন, কিন্তু আজ আমি একটু অন্যরকম চিকেন পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজার চিকেন টিক্কা পোলাও। রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমার কিন্তু একটি ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে সেই পেজটিও ফলো করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার চিকেন টিক্কা পোলাও রেসিপি। চিকেন টিক্কা পোলাও তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 200 গ্রাম মাপের কাপের 3 কাপ বাসমতি চাল। পরিমাণ মতো পানি দিয়ে আমি চালগুলো ভিজিয়ে রাখবো প্রায় 30 মিনিটের মতো। অন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি মুরগির হাড় ছাড়া বুকের মাংস 500 গ্রামের মতো। দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আধা টেবিল চামচ আদা পেস্ট, আধা টেবিল চামচ রসুন পেস্ট, 3 টেবিল চামচের মতো লেবুর রস, টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি রান্নার তেল 2 থেকে 3 টেবিল চামচের মতো। এবার এই সব উপকরণ দিয়ে আমি চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে চিকেনের বুকের মাংস বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম। চিকেন ভালোভাবে মাখানো হয়ে গেলে ম্যারিনেটের জন্য ঢেকে ফ্রিজে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার মতো। 1 ঘন্টা পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে কুকিং অয়েল স্প্রে করে দিচ্ছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে যদি কুকিং অয়েল স্প্রেটা অ্যাভেলেবল না থাকে সমস্যা নেই, নর্মালি রান্না করার সময় আমরা যেভাবে তেল ইউজ করি সেভাবে অল্প তেলে চিকেনগুলো ভেজে নিলেই হবে। চিকেন ম্যারিনেটের যে মশলাগুলো বাটিতে রয়ে গিয়েছে সেগুলো আমি সবগুলো চিকেন পিসের উপর ভালোভাবে মাখিয়ে দেব। চিকেন কুক করার সময় যদি মনে হয় তেলের প্রয়োজন, তাহলে কিছুক্ষণ পর আবার একটু তেল স্প্রে করে নিতে হবে। যেহেতু আমি চিকেন টিক্কা পোলাও করছি, তাই চিকেনের 2 পাশ আমি হালকা পোড়া পোড়া করে ভেজে নেব। এক্ষেত্রে আমি চিকেনগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার চিকেন টিক্কা তৈরি হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে চিকেন পিসগুলো একে একে তুলে রাখবো। এবার অন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় পেঁয়াজ ইউজ করেছি। দিয়ে দিচ্ছি লং 3টা, আস্ত গোলমরিচ দিয়ে দিচ্ছি 12টার মতো, দারচিনি দিয়ে দিচ্ছি 3-4 পিস, এলাচ দিয়ে দিলাম 3টা, আর তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি 1টা। 2টো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, এক 2 মিনিটের মতো আবার ভেজে নিব। টমেটো দিয়ে দিলাম বড় একটা। টমেটোটা আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালোভাবে এগুলো মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, লাল মরিচ গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে চিকেনগুলো একে একে অ্যাড করে দিব। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
আর এবার এই সব উপকরণ দিয়ে চিকেনটা আবার একটু কষিয়ে নিব। চিকেন কষানো হলে চিকেন স্টক দিয়ে দিচ্ছি 3 কাপের মতো। এক্ষেত্রে আমি যে কাপ দিয়ে চাল মেপেছিলাম সেই কাপটি ইউজ করেছি। গরম পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। আর এবার এটি নেড়ে চেড়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। ভিজিয়ে রাখা চালগুলো আমি একটি স্ট্রেনারের সাহায্যে পানি ঝরিয়ে রেখেছিলাম। বলক চলে আসলে সেই চালগুলো আমি অ্যাড করে দিলাম। সবকিছু খুব সুন্দরভাবে চালের সাথে মিক্স করে দিচ্ছি। এরপর আমি ঢেকে কুক করব 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার একটু নেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি আরও 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার ফিরে আসলাম। চালগুলো চেক করে দেখব, যদি প্রয়োজন হয় আরও 1 কাপ গরম পানি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। আমি এই রান্নাতে চিকেন স্টক ও পানি ব্যবহার করেছি, কিন্তু আপনাদের কাছে যদি চিকেন স্টক অ্যাভেলেবল না থাকে তাহলে শুধু পানি দিয়েও রান্নাটা করতে পারবেন। এবার ঢেকে দিয়ে আবার কুক করব 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট পর ফিরে আসলাম। আমার চিকেন টিক্কা পোলাও হয়ে এসেছে। চুলা একদম লোতে দিয়ে এবার দমে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর মজাদার চিকেন টিক্কা পোলাও সার্ভ করার জন্য একদম রেডি। একটি ডিশে বেড়ে দেখাচ্ছি কতটা পারফেক্টলি কুক হয়েছে। খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। চালগুলো একদম ঝরঝরে আর মাংসগুলোও খুব সুন্দরভাবে কুক হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এরকম আরও ভালো ভালো ও ভিন্নধর্মী রেসিপি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।